হাই, আগের ব্লগটা থেকে তো তোমরা দেখতেই পেরেছো যে উই হ্যাভ রিচড ঋষিকেশ, যেখানে কিনা আমরা স্টে করছি আপার তপোবনে এই কটেজটায়, যেটা কিনা একদম হিল টপে। সেখানে 500 মিটার মতো আমাদের হাইক করতে হয়েছে, সিঁড়ি ফিরিও ছিল। মা বাবা একটু কাইকিচির করেছিল যে কেন এত উপরে নিলি হ্যান ত্যান, বাট লেট মি শো ইউ গাইজ দ্য ভিউ। যে বেড থেকে শুয়ে এত সুন্দর গ্রিনারিজ দেখা যায়, দ্যাট টু সামনের পাহাড়টা একদম ক্লিয়ার দেখা যায়। তবে হ্যাঁ, আমরা যেহেতু মনসুনে গেছিলাম, এক্সপেক্টেড যে এরকম একটা ক্লাউডি একদম গ্লুমি ওয়েদার থাকবে, আর সেটাও কিন্তু বেশ ভালো লাগছিল। পুরো জঙ্গলের মধ্যে হিল টপে কটেজ, মানে জাস্ট ভাবো সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা ভিউ নিয়ে বেশ চা খাওয়া যাবে। যদিও আমরা যখন পৌঁছেছি তখন দুপুরবেলা, আর ভীষণ আমাদের কোল্ডেন কফে আমরা ভুগছিলাম সবাই মিলে, তার জন্য চা এসে খেতেই হয়েছে। দেন আমরা একটু হালকা ফুলকা খেয়ে রেডি শেডি হয়ে বেরোচ্ছি ঋষিকেশের মেন অ্যাট্রাকশন ত্রিবেণী ঘাটের দিকে। আর লাস্ট পার্টেও বলেছিলাম উই হ্যাভ সিলেক্টেড উইকেন্ড ফর দিস ট্রিপ, যার জন্য আমাদের প্রচুর রাশের মুখে পড়তে হয়েছিল। ঋষিকেশেও সেটার কিচ্ছু অন্যথা হয়নি, এত রাশ ছিল যে আমরা ওখান থেকে মানে হিল টপ থেকে হেঁটে মেন রোড আসার পরেও কোনো লোকাল ট্রান্সপোর্ট ছিল না, আমাদের হেঁটে হেঁটে অনেকটা অবধি যেতে হয়েছে। তারপর আমরা একটা টোটো বা অটোর দেখা পাই, যেটা কিনা ছিল ওভার প্রাইসড। মানে আমরা লাস্ট দিন জানতে পারি যে পার হেড 40 টাকা করে নেওয়া হয়, সেখানে সেদিনকে যেহেতু উইকেন্ড ছিল আর এত রাশ ছিল, আমাদের থেকে পার সাইড কত নিতে পারে ভাবো, 600 টাকা নিয়েছে চারজনের থেকে। মানে যাই হোক, হোয়াট এভার। অ্যাকচুয়ালি ঘুরতে গেলে এই ডিসিশনে ভুলগুলো হয়েই থাকে। ত্রিবেণী ঘাটে যখন পৌঁছেছি অ্যাজ ইউজুয়াল আমরা আরতির টাইমটা মিস করে গেছি, আরতি দেখতে পাইনি, কিন্তু মা গঙ্গার আশীর্বাদ তো পেয়েছি, প্রসাদও পেয়েছিলাম। আর সবথেকে বিশেষ জিনিস ছিল সেটা হচ্ছে বৃষ্টির মধ্যে গঙ্গা দর্শন। বৃষ্টির মধ্যে এত জল দেখে যতটা ঠিক ভয় লাগছিল, ততটা মনে শান্তি লাগছিল। সো ফার্স্ট ডে অ্যাট ঋষিকেশ আমাদের ত্রিবেণী ঘাট ঘোরা আর লোকাল কিছু ছোটো ছোটো এক্সপ্লোর করা দিয়ে আমাদের ট্রিপটা আমরা ফার্স্ট ডের জন্য কমপ্লিট করেছি। ওয়েট করো নেক্সট ডের জন্য, কী কী ঘুরলাম, কোথায় কোথায় গেলাম, সবটা জানাবো। চলো সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। বাই।